অ্যাকশন। কি হলো এটা? গেছে গেছে। আহো বাতি যাও। ঠিক করতেছে কোনারে বাচ্চা হাতির বাচ্চা মানে এটা এর অবস্থাটা দেখেন আপনারা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসি তোমাদের মাঝে তোর আরেকটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি হাতির বাচ্চা প্রসোদানা হারবালকে শরীরটাকে এমন করে মহিলাদের মতো সেজে অ্যাক্টিং করে লিপসিং করে ভিডিও বানায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইমো সাবির। আজকে ইমো সাবিরের ভাইরাল কিছু টিকটক ভিডিও রিঅ্যাকশন দেব। আশা করি আজকে প্রতিটা ভিডিও তোমাদের ভালো লাগবে, আমাদের একটু ভালো লাগবে। ভিডিও একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ব্রেকিং নিউজ, এদেশের সরকার হিজড়াদের থাকা খাওয়া ও 1 লক্ষ টাকা পুরস্কার দিচ্ছে। তাহলে কি হবে? দোস্ত কোনায় তুই? দোস্ত কোনায় গেছে? আমি যা বলছি কি কারেক্ট মিলেছে নাকি? পুরস্কার ঘোষণা পায় সে হিজলা হয়ে গেছে। হ্যালো হ্যালো, আজ 3 দিন পর আমার হাগু হয়েছে। 3 দিন পর হাগু হয়েছে, এটা আমার খবর দিয়ে জানাইছে। একদম ইন্ডাস্ট্রিয়ালের মতো পুরো ইন্ডাস্ট্রি। ভাই 5 টাকা ভিক্ষা দেন। ভিক্ষু বাগতি নাই পরে নিস। পরে করতে করতে এই এলাকায় আমার 4-5 লক্ষ টাকা হাট করেছে। ভিক্ষুকে টাকা আটকে গেছে বাকি। আপনারাও মানুষ আসলে। তুমি জানো না বেলা পাশে আইসা সকাল বেলা কল্পনা বুকে যে বেদনা। খুব কষ্ট পেটটা ধরে রাখছে। পেটের বাড়িতে পাঠান। আরে দাদা ভাই একটু দেইকা চলতেন ভাই। ভাই তোমরা আজকে আমারা যেভাবে তুলছো, আল্লাহ যেন তোমরা এইভাবে তুইলা নাই। কি উপকার নাম কি বাড়ি জানি আপনারা বলবেন অবশ্যই। হ্যালো গুগল, পরিমণি তো মা হয়ে গেছে, আমার সুমাইয়া কোন দিন মা হইতো? সুমাইয়া কোনদিন মা হইতো পারতো না, থুই পরিমণিরে বিয়া করিলা। নো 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 নো। এতই যদি সাহস থাকে আব্বার কাছে বল, আব্বার কাছে ঢাকা নিয়ে চল। তোর পারে দেখলে আমার পরন কাঁপে ডরে, কাছে গেলে পালালো পালালো মোরা গান দেশ ছেড়ে পালালো মোরা। এভাবে ভয়েসে গানটি ভাই এটা কি গান গাচ্ছেন? কাঁচা বাদাম গান গান। বাদাম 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 কাঁচা বাদাম। কাহা আমার মা তো বাঁচবো না, তোমার হাতের গরম জিলাপি খাবার চাইছিল। আরে ভেরি স্যাড। আমার কাছে টাকা টাকা নাই। পয়সা নেই কাহা। চুপ কর, কে আর কথা কস? তোর মায়ের অসুখ, টাকা লাগলে আমার কাছে চাই নিবি। খাড়া শুনলে কি করতেছে? নে ধর, তোর মায়ের নেগে খাওয়া গেদা। বুবু কাঁচা বাদাম। কেমন প্রাণী ভাই এইসব টিকটকে, কেমন আজব প্রাণী। ওনার কি লজ্জা শরম নাই? শামিশিলা ভয়েস। আমার কোনো লজ্জা শরম নাই। আমি লজ্জা শরম সব পাতিলার ভিতরে ঢাইকে রাখছি। আর এত লজ্জা শরম দেখে লাভ কি? আমি তো সব ঢাইকা ঢুকে ভিডিও বানাই। আপনারা কি চাচ্ছেন যে আমি খোলামেলা ভিডিও বানাই? আমার বাড়ি আইবা পুরা নাই যে তোমার মানা রে, পাগল করিল রে। ভাই ভিডিও দেখার পরে তো অনেকে পাগল হয়ে যাবে। মন আমার তরকারি হারালো ভাতের হাড়ি। কত রকমের সাজ আছে আপনাদের। স্বামী মারা গেছে। স্বামী কেমন দিচ্ছে নাকি? পরিমণিকে বিয়ে করে দিনের পথে আনতে চায় রাকিব নামের এক যুবক। Hello happy new year, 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 hello happy new year. আমরা মারা গেছি। আচ্ছা তোর লাত্তা আচ্ছা মারা গেছি তো ভালো কথা, তুই কিভাবে মারা গেছিস?
বন্ধু বন্ধু তোরা চিনি থাকবি পাশে তোরা সাথে থাকলে সবকিছু আলাদা। মা ও মা আচ্ছা এর আগে ভিডিওটা মিষ্টি মানে জিলাপি খুশ করতেছিল আর এখন জিলাপি এনে মাকে দিছে পা। আর মাও তো সেটাই যে জিলাপি বিক্রি করছে সেই হলো মা। আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ আর যা কিছু নিয়ে বালছাল করা ভালো লাগে নাকি মোবাইল টিভি নিয়ে। কই গো মা গোপালকে দেখাও একটু আশীর্বাদ করি। ইন্ডিয়ান সিরিয়ালের একটি অংশ। একদম ঘরে ঢুকবে না, এনা 500 টাকা নাও নিয়ে বিদায় হও। 500 নয় 25,000 বুঝি। আলোকে বাইরে যা। মাসি এসেছে মাসি, আমি আবার পাচ্ছি। বড় মাসি এসেছে। কে বড় মাসি? জিড়েগুলো ফিরকি সোম থেকে শনি রাত 9টায় জি বাংলায়। তো বন্ধু আজকে টিকটক ভিডিওগুলো সম্পর্কে আমি আর কি বলবো, আমি আর কিছু বলতে চাই না। যা বলার আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে টিকটক ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আগামীতে কার ভিডিও রিঅ্যাকশন দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি আপনাদের কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আগামী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম, টাটা বাই বাই।